ধৈর্যের ফল সত্যি মিষ্টি হয়, কিন্তু এই মিষ্টিটা পেতে হলে অবশ্যই ধৈর্য ধরতে হয়, সময়কে সম্মান করতে হয়। আজ যে কষ্টটা তুমি সহ্য করছো, যে অপেক্ষাটা তোমাকে ক্লান্ত করে দিচ্ছে, ঠিক এই জিনিসটাই তোমাকে আগামীকাল শক্তিশালী করবে। মনে রেখো, দ্রুত পাওয়া জিনিসের মূল্য কম, কিন্তু ধৈর্য ধরে অর্জন করা সাফল্য জীবনের গর্ব হয়ে দাঁড়ায়। তাই হাল ছেড়ো না, সময় লাগুক, কিন্তু থেমে যেও না। নিজের লক্ষ্যে অটুট থাকো, কারণ ধৈর্যই একদিন তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করবে।